আসসালামু আলাইকুম। শিশু শ্বাসকষ্টর ব্যাপারে, শিশু শ্বাসকষ্ট নিয়ে আজকে মেডিটকের মাধ্যমে আপনাদের সাথে কিছু কথা বলবো। শিশুদের সকল যত অসুস্থতা হয়ে থাকে, নবজাতক থেকে শুরু করে আরেকটু বেশি বয়সে 5 বছর 6 বছর বাচ্চাদের শ্বাসকষ্টের সমস্যাটি তার মধ্যে একটি অন্যতম প্রধান সমস্যা। শ্বাসকষ্ট সরাসরি চাইতে আমরা বলতে পারি যে শ্বাসতন্ত্রের সমস্যা। সেখান থেকে সেই শ্বাসতন্ত্রের সমস্যাগুলোর মধ্যে সর্দি কাশি থেকে শুরু করে নিউমোনিয়া, অ্যাজমা বা কারো কারো ক্ষেত্রে এই শ্বাসকষ্টের সমস্যাটা হার্টের কারণেও হতে পারে। তো প্রথমে আমাদের যেটা জেনে নেওয়া দরকার সেটা হচ্ছে বেবির, যদি একটা শিশু যদি সর্দি কাশি হয়ে থাকে, সেটা শ্বাসকষ্ট বা নিউমোনিয়ার দিকে যাচ্ছে কিনা আমরা কি করে বুঝবো? তো একটি শিশু যদি আমাদের কাছে চিকিৎসকের কাছে সর্দি কাশি জ্বর নিয়ে আসে, আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি করি সেটি হচ্ছে শিশু খাবার ঠিক মতো খেতে পারছে কিনা, খাবারটা খেতে তার সমস্যা হচ্ছে কিনা। খাবারটা যদি ঠিকভাবে মার দুধ টেনে খাওয়া বা অন্যান্য খাবারগুলো একটু বড় বেশি বয়সের বাচ্চা খেতে বা গ্লাসে করে দুধ খেতে তার কোনো সমস্যা হচ্ছে না যদি, তাহলে আমরা কিছুটা নিশ্চিন্ত হই। আরেকটা ব্যাপার দেখি বেবির কর্মকাণ্ড বা অ্যাক্টিভিটি স্বাভাবিক আছে কিনা। একটা নবজাতক শিশু শিশু সঠিকভাবে হাত পা নেড়ে খেলা করছে কিনা, তার আমি কথা বললে সে হাসছে কিনা আমার দিক ডাকে সে সাড়া দিচ্ছে কিনা। আরেকটু বড় বাচ্চা যে হাঁটাচলা করতে পারে, কথা বলতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, তার এগুলো স্বাভাবিক কর্মকাণ্ড ঠিক আছে কিনা এবং তার মধ্যে নিস্তেজ ভাব আছে কিনা। একটি বেবি যদি স্বাভাবিক খাবার খেতে পারে, অ্যাক্টিভিটি বা কর্মকাণ্ড প্রাণ চাঞ্চল্য স্বাভাবিক থাকে, তাহলে সাধারণ সর্দি কাশি নিয়ে আমরা খুব বেশি চিন্তিত হই না। এরপরে যে জিনিসটি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে বেবির শ্বাস প্রশ্বাসের হার, কেমন করে শ্বাস নিচ্ছে, কতবার। একটি নবজাতক শিশু থেকে শুরু করে জন্মের প্রথম দিন থেকে শুরু করে আহ 2 মাসের নিচ পর্যন্ত আপ টু 2 মান্থস বেবির শ্বাস প্রশ্বাসের হার প্রতি মিনিটে 60 বা তার কম যদি হয়ে থাকে, তাহলে আমরা তাকে নিউমোনিয়া বা শ্বাসকষ্ট বলবো না। অন্যদিকে বেবির শ্বাসকষ্ট তখনই বলবো যখন প্রতি মিনিটে বেবির শ্বাস প্রশ্বাসের হার প্রতি মিনিটে 60 বারের বেশি হবে। 2 মাস বয়স পর্যন্ত 60 বারের বেশি হলেই আমরা তাকে নিউমোনিয়া বলবো। 2 মাস থেকে 12 মাস বয়সে প্রতি মিনিটে 50 বা তার বেশিবার হলে তাকে নিউমোনিয়া বা শ্বাসকষ্ট বলবো। আর 12 মাস থেকে 5 বছর বয়স পর্যন্ত প্রতি মিনিটে 40 বা তার বেশিবার হলে তাকে শ্বাসকষ্ট বা নিউমোনিয়া বলবো। তাহলে এই গেল আমাদের নিউমোনিয়ার লক্ষণগুলো। এখন কথা হচ্ছে যে নিউমোনিয়া বা শ্বাসকষ্টের একটা বাচ্চাকে আমরা কি করব। শ্বাসকষ্ট যদি সত্যি দেখা যায়, তাহলে আসলে বাসায় রাখা তো কোনো মতেই উচিত নয়। ডাক্তারের শরণাপন্ন হতে হবে। শ্বাসকষ্টের দিকে যেন বেবিটা না যায় বা নিউমোনিয়া যেন না হয়, সেজন্য আমাদের করণীয় হচ্ছে ঠান্ডা লাগার সাথে সাথে বেবিকে প্রথম কথা হচ্ছে জ্বর থাকলে জ্বরের ওষুধ খাওয়ানো, প্যারাসিটামল গ্রুপের। ছোট বাচ্চা হলে আমরা ড্রপ খাওয়াবো, বড় বাচ্চা হলে সিরাপ খাওয়াবো। আরেকটা জিনিস, এই ধরনের বাচ্চারা নাকটা বন্ধ থাকে সর্দির জন্য। নাক বন্ধ থাকার কারণে দুধ টেনে খেতে পারে না, দুধ টেনে খেতে সমস্যা হয় এবং নাক বন্ধ থাকার কারণে হতে থাকে যে বেবিটার বোধহয় শ্বাসকষ্ট হচ্ছে। নাকটা পরিষ্কার করে দিলে দেখা যায় একেবারে সুন্দর মতো বাচ্চা শ্বাস নিতে পারছে। তাহলে নর্মাল স্যালাইন ড্রপ বাজারে কিনতে পাওয়া যায় বিভিন্ন নামে। নর্মাল স্যালাইন ড্রপ দিয়ে আমরা বেবির নাকটা পরিষ্কার করে দিব। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে, যদি কোনো বাচ্চা দেখা যায় যে দুধটা টেনে খেতে সমস্যা হচ্ছে বা সর্দি কাশি থাকার কারণে খাওয়ার আগ্রহটা একটু কম, আমি বেবিটাকে ফেলে রাখবো না, আচ্ছা খাচ্ছে না থাক, এটা না। আমি তাকে সময় মতো খাবারটা ঠিকঠাক মতো খাওয়াবো, যাতে তার শারীরিক শক্তিটা অটুট থাকে। আর একটু বড় বাচ্চা যারা যারা 6 মাসের উপরে, তাদেরকে আমরা যেটা পছন্দ করি সেটা হচ্ছে গলাটায় আরাম লাগে, সুদিং এজেন্ট যেটাকে বলি, একটু আদা চা, একটু তুলসী পাতার রস, গরম পানি, সাথে লেবুর শরবত, একটু গরম স্যুপ বারবার খাওয়ালে এই সর্দি কাশিটা কমে যাবে।
তাহলে জ্বরের জন্য প্যারাসিটামল, নাক পরিষ্কার, তারপরে হচ্ছে কখনো যদি একটু কাশি থাকে, কাশির জন্য ডাক্তার সালবিউটামল গ্রুপের ওষুধ দিয়ে থাকেন, একটু অ্যান্টিহিস্টামিন, আর বারবার গরম গরম তরল খাবার খাওয়ালে আশা করা যায় যে বেবি নিউমোনিয়ার দিকে যাবে না। আর যদি নিউমোনিয়া বা শ্বাসকষ্ট দেখা যায় তখন আমরা হসপিটালে ভর্তি করি এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে যথাযথ অ্যান্টিবায়োটিক দেই। আল্লাহর রহমতে বাচ্চা সুস্থ হয়ে যায়। আরেকটা জিনিস যেটা বলি, এই যে ধর নিউমোনিয়া গুলো, সেটা প্রতিরোধ করার আমাদের কিন্তু সহজ রাস্তা আছে। রাস্তাটা হচ্ছে, প্রথম কথা শিশুকে বুকের দুধ খাওয়াতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে শিশুকে টিকাগুলো ঠিকঠাক দিতে হবে, তৃতীয় কথা হচ্ছে শিশুকে পুষ্টিকর খাবার, ঘরে তৈরি পুষ্টিকর খাবারটা আমরা খাওয়াবো, বাইরের খাবারটা আমরা খাওয়াবো না। আরেকটা জিনিস যেটা বলি সেটা হচ্ছে যথেষ্ট পরিমাণ অ্যান্টিবায়োটিক আমাদের শিশুরা খেয়ে থাকে, অ্যান্টিবায়োটিকটা যেন আমরা শিশুদেরকে কম খাওয়াই। প্রতিবার একটা অ্যান্টিবায়োটিক আমরা শিশুদেরকে দিতে থাকি, আর ভালোর বদলে তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা ক্রমাগত কমতে থাকে। আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া, ওষুধ যারা বিক্রি করে দোকানদার ডাক্তার নয়, অন্ততপক্ষে একজন ডিগ্রিধারী, এমবিবিএস ডিগ্রিধারী চিকিৎসক পরামর্শ না দিলে আপনারা শিশুকে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না। তাহলে আমরা এই মূল কথাগুলো খেয়াল রাখবো: মার বুকের দুধ এবং সাধারণ সর্দি কাশির সহজ চিকিৎসাগুলো, টিকাগুলো ঠিকঠাক মতো দেওয়া, অ্যান্টিবায়োটিক কম খাওয়ানো এবং পুষ্টিকর খাদ্য খাওয়ানো। এইগুলো করলে ইনশাল্লাহ আমাদের শিশু সাধারণ সর্দি কাশি কম হবে, এবং সর্দি কাশি হলেও সেটা নিউমোনিয়া বা শ্বাসকষ্টের দিকে যাবে না। তো আমি যে কথাগুলো বললাম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা এই কথাগুলো একটু মনে রাখবেন, এবং এগুলো সহজ কিছু পন্থা মেনে চললে আমাদের শিশুরা নীরোগভাবে বেড়ে উঠবে এবং নিশ্চিত হবে আমাদের ভবিষ্যৎ। ধন্যবাদ।